হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা বাচ্চাদের কাশির জন্য পিউরিসাল সিরাপ। এটা হচ্ছে লিভোসালবিউটামল পিউরিসাল সিরাপ, দারুণ কার্যকরী একটা সিরাপ। এটা 6 থেকে 11 বছর বাচ্চাদের জন্য, হচ্ছে আপনার 5 ml করে দিনে 3 বার, 1 চামচ করে দিনে 3 বার। আর 2 থেকে 5 বছর বাচ্চাদের জন্য এটা 1 মিলি করে দৈনিক 3 বার পর্যন্ত, 1 মিলি করে দৈনিক 3 বার। আর যাদের বয়স হচ্ছে 12 বছর বা তার বেশি হলে 1 থেকে 2 মিলিগ্রাম করে দৈনিক 3 বার, 1 থেকে 2 মিলিগ্রাম করে দৈনিক 3 বার। এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও দেখতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।